সালে ৮ই ফাল্গুন ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করে আমার মনের কতগুলো সাধারণ কথা বলার চেষ্টা করব। আমার এই কবিতার নাম হে ৮ই ফাল্গুন। হে ৮ই ফাল্গুন, প্রতি বছর নবচেতনার প্রেরণা নিয়ে তোমার আগমন প্রতিটি বাঙালির অন্তরে। ঢাকার জনবহুল রাজপথ থেকে পৃথিবীর প্রতিটি দেশের শহরে শহরে প্রভাতের রক্তিম সূর্যের আলো প্রতিবিম্বের মতো সবুজ পতাকায় দুলছে হাওয়ায় বাংলার আকাশে। রাস্তার দুপাশে ব্যানারের ঘুমন্ত শব্দগুলো জানাচ্ছে প্রতিবেদন আগামী দিনের শপথের আহ্বানে। জনতার নগ্ন পায়ের মৃদু কম্পিত শহীদ মিনার সাজছে ফুল ফুলের অঙ্গনে। সবার চোখে মুখে উদ্ভাসিত শ্রদ্ধার আবরণ ভাইয়ের রক্তের স্মরণে। ছেলে হারানো বাংলা মায়ের বেদনার গান আটছে ভেসে বাতাসের তরঙ্গে। ধ্বনি প্রতিধ্বনি হয়ে বাজছে সেই সুর বিশ্ব মায়ের সকল ভাষার সঙ্গীতে। হে ৮ই ফাল্গুন, শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে দুই নয়ন তুলে তোমার স্মৃতির পানে চাহি। একে একে ভেসে উঠে সারা বিশ্বের সর্বকালের নির্যাতিত মানুষের স্বাধিকারের বাণী। দাসত্বের জিঞ্জির হতে বর্ণ বৈষম্যের উৎপীড়ন, সাম্রাজ্য উপনিবেশিক বাদ হতে স্বৈরাচারের শাসন। আমার ভাষা আমার স্বপ্ন দোলায় বঞ্চিত মানুষের আশা। আমার জীবন আমার চলার পথে দেখায় মানব প্রেম ভালোবাসা। হে ৮ই ফাল্গুন, তোমার স্মৃতির সৌধরের প্রতিটি স্তম্ভ শব্দহীন মানবতার কণ্ঠস্বর হয়ে নক্ষত্রের মতো ঝলসিত হবে। প্রতিটি চেতনাশীল বাঙালির হৃদয় সূক্ষ্মতার চোখে প্রতি বছর শহীদ দিবসে। ধন্যবাদ।